কক্সবাজারে হবে বিশ্বমানের বিমানবন্দর ও পর্যটন কেন্দ্র ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেন ভৌগোলিক কারণে দক্ষিণ পূর্ব এশিয়ায় বিমান চলাচলের কেন্দ্রবিন্দুও হবে বাংলাদেশ কক্সবাজার বিমানবন্দরে রানওয়ে সমুদ্রে সম্প্রসারণ কাজের উদ্বোধন করে প্রধানমন্ত্রী এসব মন্তব্য করেন বলেন যারা স্বাধীনতায় বিশ্বাস করে না বঙ্গবন্ধুকে হত্যার পর তারা দেশের কোনো উন্নয়নই করেনি দেশের চতুর্থ ও দীর্ঘ রানওয়ের আন্তর্জাতিক বিমানবন্দর হতে যাচ্ছে কক্সবাজার বিমানবন্দর দশ হাজার ফুট দীর্ঘ এ রানওয়ের একটি অংশ থাকছে সমুদ্রের ভেতরে চাইনা সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কর্পোরেশন রানওয়ের সম্প্রসারণের কাজ করছে এ কাজে সরকারের ব্যয় হবে প্রায় দেড় হাজার কোটি টাকা গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে রানওয়ের সমুদ্রের সম্প্রসারণ কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানান নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী কক্সবাজারকে আকর্ষণীয় করতে নানা ধরনের পরিকল্পনা নেওয়া হয়েছে এর আয়ন এমনভাবে সম্প্রসারণ করতে চায় যাতে আমি বললাম যে বিশ্বের সব বড় বড় প্লেনগুলি যেন নামতে পারে রিফিলিং করতে পারে বা তারা আসতে পারে এবং আমাদের কক্সবাজার যে পর্যটন কেন্দ্র এটাকে আরও আধুনিক সুন্দর পর্যটন কেন্দ্র আমরা করব বিশ্বমানের তাদের সেখানে সকলে এসে যেহেতু আমাদের দেশটাকে উপভোগ করতে পারি আর তাছাড়া এটা হলে পরে আমরা আর্থিকভাবে অনেক সচ্ছল হব সেটার দিকেও আমাদের দেখতে হবে আর একটা নতুন জিনিস আমরা করে দিচ্ছি যে আমরা সাগরের মাঝে নিয়ে যাচ্ছি স্যান্ডি বিচ যাকে বলে এটা খুব কম আছে পৃথিবীতে সেখানে আমরা বিদেশিদের জন্য স্পেশাল জোন করে দেব বিমানে চলার তিক্ত অভিজ্ঞতা থেকে আধুনিকায়নের উদ্যোগ নেন প্রধানমন্ত্রী নিউ ইয়র্ক টরন্টো সিডনির মতো দূরত্ব চলার মতো আমাদের ড্রিম লাইনার আছে আছে আমরা সেগুলি করছি আর বিশেষ করে আমাদের দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি তাদের সাথে আমাদের যোগাযোগটা বাড়াতে হবে শেখ হাসিনা বলেন পঁচাত্তর পরবর্তী সরকারগুলো দেশের কোনো উন্নয়ন করেনি জিয়াউর রহমান এরশাদ খালেদা জাহিরা কেউই বাংলাদেশের স্বাধীনতাও বিশ্বাস করে না বাংলাদেশের সাধারণ মানুষের উন্নতিতেও বিশ্বাস করে না তাই যদি করতো তাহলে বারো বছরের মধ্যে আমরা যেটা করতে পেরেছি বা একুশ বছরে তাহলে তারা করতে পারতো করেনি তারা করবে না সততা ও দক্ষতার সাথে বিমান পরিচালনার তাগিত দেয়া হয় অনুষ্ঠানে এখন আধুনিক সৈয়দ আব্দুল মুহিত বাংলা ঢাকা